আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো সিঙ্গেল নিডল মেশিন অথবা এনি যে কোনো মেশিনে স্টিচ কাউন্টার, স্টিচ ঘন পাতলা কিভাবে হয়। হ্যাঁ, সিঙ্গেল নিডল মেশিনের সিস্টেমটা আজকে দেখাবো। আপনারা এই ভিডিওটা দেখলে শিখতে পারবেন সিঙ্গেল নিডল মেশিনে কিভাবে স্টিচ কাউন্টার মেকানিজম কাজ করে, এটা কোনো সমস্যা হলে ঠিক করতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদেরকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে আমাদের স্টিচ কাউন্টার। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ব্রাদার অটো সিঙ্গেল নিডল মেশিন। এটা হচ্ছে লকার। আপনি স্টিচ কাউন্ট করার পরে এটাকে ফিক্সড করে লক করে রাখবেন। এটা হচ্ছে লকার। তাহলে আমরা এই দুইটা জিনিস এখান থেকে খুলে নিলাম। এটা যখন মুভ হয়, এটা যখন ঘুরে এই যে এরকম যখন মুভ হয়, দেখুন এখানে আমার এই স্প্রিংটা এই যে এটা হচ্ছে আপ ডাউন করতেছে। তো এই যে মেকানিজমটা ও কাজ করতেছে, এটাই হচ্ছে আমার স্টিচটাকে কম বেশি করে। এটা কিসের শেপ? এই শেপটা হচ্ছে ফিডডকের শেপ। ওকে, এটা রোটারি হুক এবং ফিডডকের লয়ার শেপ। এটা রোটারি হুকের কাজও করে এবং ফিডডকের মুভমেন্টগুলোও কাজ করায়। তো এই শেপটাকে কম বেশি করার জন্য এই কাউন্টিং সিস্টেম করা হয়েছে। তাহলে আমরা এখান থেকে কী শিখলাম? এই কাউন্টিংটার মাধ্যমে আমাদের এই শেপটার কার্যক্রম করা হয়। এই শেপটার ওকে, এটা হচ্ছে ব্যাগ স্টিচের জন্য সলোনাইট। হ্যাঁ, অটো সিঙ্গেল নিডলগুলোতে এরকম যে কোনো একটা সলোনাইট থাকবে আপনার অটো ব্যাগ স্টিচ হওয়ার জন্য। ও জাস্ট আমরা যে প্রেস করি ব্যাগ স্টিচটা, এই প্রেসটা ও অটোমেটিক করে দেয়। তো এই হচ্ছে এটা কাজ। এখন আমরা দেখাবো আপনাদেরকে। দেখুন আমি এটা ঘুরাচ্ছি, এই যে এটা আপ ডাউন হচ্ছে। এই যে আমার এই শেপটা, এটাই হচ্ছে স্টিচটাকে কম বেশি করে। ঠিক আছে, এখন আপনার যদি কখনো স্টিচ কাউন্টারের সমস্যা হয়, আপনি কি চেক করবেন? আপনি এই যে 4 মিলি এলিঙ্কিটা, এই যে 4 mm এলিঙ্কি, এই লিঙ্কিটা দিয়ে আপনি স্টিচ কাউন্টারের কার্যক্রমগুলো ঠিক করতে পারেন। এটা হচ্ছে ব্যাগ স্টিচের জন্য। যদি ব্যাগ স্টিচ না হয় তাহলে এখান থেকে চেক করবেন। আর এটা হচ্ছে আপনার এটাকে টোটাল স্টিচ কম বেশি করতেছে। এখানে আরেকটা সিস্টেম আছে। এখানে এই যে দেখুন আমার এই শেপ, এই কানেকশনটা, এই যে এই কানেকশনটা এই নিচের যে শেপটাকে, এই যে এই শেপটাকে এই দেখুন, এই যে ও হচ্ছে কম বেশি করাচ্ছে। ও একটা সেট আপ করে দেয় যে এই সেট আপে ও মুভ করবে। অটো প্লেন মেশিনের ক্ষেত্রে এই জিনিসগুলো খুবই সহজ। তো এখানে সমস্যা হওয়ার কিছু নেই। আপনার যদি সমস্যা হয় তাহলে এই শেপটা হয়তো ভেঙে যাবে, এইটা সমস্যা হবে। আর না হয় আপনার এই স্প্রিংটা নষ্ট হয়ে যাবে, এই স্প্রিংটা নষ্ট হয়ে যাবে। এই দুইটা জিনিস আপনি চেক করবেন যদি আপনার স্টিচ কাউন্টারে কোনো সমস্যা হয়। এই লকটা যখন লাগাবেন তখন মনে রাখবেন এটা হচ্ছে আপনার লকের পুশ। হ্যাঁ, এটা যদি আপনি এই পাশে লাগাই, আমরা যদি এটাকে এই পাশে রাখি, এই অংশটাকে এই পাশে রাখি, সেক্ষেত্রে আপনার এটা আর ঘুরবে না, মুভ হবে না।
দেখুন এখানে আটকে যাবে, আর যদি আপনি এই পাশে রাখেন তাহলে এটা পুরোপুরি মুভ হবে। তো এটা সেট আপ করার সময় যে জিনিসটা খেয়াল করতে হবে, আপনার আগে স্টিচিং সেট আপ করবেন। আপনার যদি কখনো এটা যখন একবারে সেট আপ করবেন তখন এভাবে দেখে নেবেন যে এটাকে জিরো করা যায় কিনা। আর আপনি এই স্টিচ কাউন্টার দিয়ে আপনি প্রয়োজনে স্টিচ অনেকখানি বড় ছোট করে নিতে পারেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এটা আপনার ইচ্ছে মতো আপনি বড় ছোট করতে পারেন। এখন দেখুন আমি একটু মেশিনটা চালাবো। এই যে আমার স্টিচ বড় হয়ে গেছে। আপনি এত বড় স্টিচ করতে পারবেন। হ্যাঁ, একটা জিনিস খেয়াল করুন, দেখছেন কত বড় স্টিচ হয়েছে। এই স্টিচটা যদি আপনার করতে হয় তাহলে আপনি নর্মালি করতে পারবেন না। এটা কি করতে হবে, এটাকে আপনার ফুল আপে নিয়ে আসতে হবে। এই দেখুন এটা এখন কত বাহিরে চলে আসছে। এই বুশটা কি হয়, আমাদের স্টিচটাকে ওখানে একটা লক করে দেয়। তো এটা যদি আপনার অনেক বড় স্টিচ করা লাগে তখন এটা খুলে নেবেন। এটা খুলে এটা ডিরেকশনটা চেঞ্জ করে দেবেন। এখানে আসে এটাকে এখানে দিবেন, তাহলে কি হবে, এই লক থেকে ও আলাদা হয়ে যাবে। এই লক থেকে যখন আলাদা হবে তখন আপনি স্টিচ অনেকখানি বড় ছোট বড় করতে পারবেন। এটার আর কোনো ট্রিক্স নেই। এখন আমরা এটাকে স্টিচ ছোট করে দিলাম একদম। দেখুন তো এটাকে যদি আপনি আরও জিরো করতে চান তাও করতে পারবেন। আপনার সব হচ্ছে ওই পুলিটার ভিতরে, বাহিরে কোনো মেকানিজমের কোনো কাজ নেই। আপনি এই কয়টা জিনিসই চেক করবেন। নাম্বার 1, এখানের এই সেট আপটা চেক করবেন। যেটা এই সেট আপটা আপনি চেক করবেন, স্প্রিংটা চেক করবেন, এবং এই কাউন্টারের হুইলটা ঠিকমতো ঠিক আছে কিনা, এই জিনিসটা সেট আপ আছে কিনা। যে অবস্থায় দেখাইছি আমরা এইভাবে সেট আপ রাখবেন, তাহলে আপনার মেশিন ভালো চলবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।